হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য টাফে নিউ মডেল 245DI নিয়ে এসেছি। এটা মূলত চাষ কিংবা ট্রলির জন্য দুটোই উপযোগী, তাই আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ট্রাক্টরটির সম্বন্ধে আজকে বিশদ আলোচনা করা হবে। ট্রাক্টরটি কিভাবে কিনবেন, কত ডাউন পেমেন্টে কিনবেন, কেমন কিস্তি পড়ে, ইঞ্জিনের কোয়ালিটি, চাষের কোয়ালিটি কিংবা কেরিংয়ের কোয়ালিটি সবই এই ভিডিওটি আলোচনা করা হবে। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং ট্রাক্টরের ইঞ্জিনের দিক দিয়ে আমরা যদি আইটেমে আসি, এটা সিমসনের ইঞ্জিন, 3 সিলিন্ডার ইঞ্জিন, 46 হর্স পাওয়ারের, 46 হর্স পাওয়ারের ইঞ্জিন। এবং চাকার দিক দিয়ে আমরা যদি দেখতে যাই, পিছনের চাকা 14/9/28, সামনের চাকা 6/16, চাকা বড় দেয়া হয়েছে। এবং পিছনের দিকে আমরা যদি লক্ষ্য করি, অয়েল ব্রেকিং সিস্টেম, এটা OIB, অয়েল ইমারেজ ব্রেক, তেলে ডুবানো ব্রেক খুবই টেকসই। 245DI অয়েল ইমারেজ ব্রেক ব্যবহার করা হয়েছে। গিয়ার বক্সের দিকে আমরা যদি লক্ষ্য করি, গিয়ার বক্স প্ল্যানেটারি ড্রাইভ গিয়ার বক্স 8 এবং 2 আর 1 2 3 4 আর রিভার্স গিয়ার এবং হাইলো গিয়ার সব কিছুই দেওয়া হয়েছে আগের 45241-এর মতোই। টাফে 245DI প্ল্যানেটারি গিয়ার বক্স। হাইড্রোলিক সিস্টেমে আমরা যদি লক্ষ্য করি, হাইড্রোলিক 1450 কেজি ভার উত্তোলন করতে সক্ষম মজবুত হাইড্রোলিক পাম্প। চাষের ক্ষেত্রে কিংবা পরিবহনে খুবই হাইড্রোলিক মজবুত, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এটা ডিজিটাল ড্যাশবোর্ডের মাধ্যমে আপনারা ঘন্টা গণনা করতে পারবেন। ডিজিটাল ড্যাশবোর্ড, ডিজিটাল মিটার এবং সাইড ল্যাম্প, ইন্ডিকেটর, স্টিয়ারিং সিস্টেম, বিভিন্ন সুবিধা সম্বলিত ট্রাক্টরটি। পার্কিং ব্রেক ধরলে আপনারা জায়গাতেই ব্রেক করে রাখতে পারবেন ট্রাক্টরটিকে চাষ কিংবা পরিবহনে। হাইড্রোলিক সিস্টেম অনেক মজবুত আগের চেয়ে। সিট কভার বেশ প্রশস্ত, ড্রাইভারের আরামদায়ক। টাফে 245DI প্ল্যানেটারি প্লাস ট্রাক্টরটি বিস্তারিত বলা হলো। এখন আসি ট্রাক্টরের দাম সম্পর্কে। ট্রাক্টরটির 245DI 46 হর্স পাওয়ারের ট্রাক্টরটির দাম বর্তমান 13,35,000 টাকা। শুধু ইঞ্জিনের দাম এখানে ধরা হয়েছে। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান ট্রাক্টরটি কত ডাউন পেমেন্ট দিয়ে কেনা যায়, ট্রাক্টরের বাকি টাকাটা কি মাধ্যমে পেড করতে হয়, কত মাসের কিস্তিতে আপনারা পেড করবেন, কত পার্সেন্ট ইন্টারেস্টে পেড করা হয়, এসব বিষয়ে আমি আলোচনা করব এখন। আপনারা ভিডিওটি দেখুন। একটি সাপোজ হিসাব আপনাকে দেওয়া হয়েছে শুধু ইঞ্জিনের দামের ক্ষেত্রে। ইঞ্জিনের দাম পড়বে 13,35,000 টাকা। এখানে যদি আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে নেন, 30%-এ মিনিমাম 4 লক্ষ টাকা ট্রাক্টরটির দাম পড়বে। 4 লক্ষ টাকা দিয়ে ডাউন পেমেন্টে নিতে পারেন এবং বাকি থাকবে আরও 9,35,000 টাকা। এবং এই 9,35,000 টাকা বাৎসরিক 12% হারে ইন্টারেস্ট আসবে 1,12,200 টাকা। এবং এটা 3 বছরে কিস্তিতে আপনি শোধ করতে পারবেন। তাহলে 36 মাসের বা 3 বছরের সুদে পড়বে আপনার 3,36,600 টাকা। এবং ট্রাক্টরের বাকি থাকে আরও 9,35,000 টাকা। সর্বমোট সুদসহ 12,71,600 টাকা। এখন এটা যদি আমরা 36 মাসে ইকুয়াল দেই, 36 মাসে আপনার কিস্তি আসবে
35,322 টাকা করে। এটা শুধু ইঞ্জিনের দাম দেওয়া হলো আপনাকে গণনা করে 30% ডাউন পেমেন্টে নিলে, এবং ডাউন পেমেন্টের ক্ষেত্রে যদি আপনি বেশি ডাউন পেমেন্ট নিতে চান তাহলে আরও কিস্তি হয়তো বা কম পড়বে। এটা একটি হিসাব দেখানো হয়েছে আপনাদের কমেন্টের উত্তরে। এর সাথে আপনি যদি রোটার নিতে চান, মাসকিও 1 নম্বর রোটার দাম পড়বে 2,60,000 টাকায়। আপনারা ট্রাক্টরের সাথে রোটারও নিতে পারেন, তাহলে আপনার কিস্তি এবং ডাউন পেমেন্টের টাকা কম বেশি হতে পারে, এটা আপনারা হিসাব করে নেবেন। এটা আমি 30% ডাউন পেমেন্টের হিসাবে আপনাকে দেখালাম। তো ভিউয়ার্স, আপনারা যদি ট্রাক্টরটি নিতে চান তাহলে যে কোনো টাফে ট্রাক্টরের শোরুমে আসবেন এবং ট্রাক্টরটি কিনতে পারবেন। ট্রাক্টরটি কুমিল্লা জেলায় শোরুম থেকে দেখানো হয়েছে। এটা বাংলাদেশের সকল শোরুমে আছে। টাফে 245 DI 46 হর্স পাওয়ার। আপনারা চাষেও ব্যবহার করতে পারবেন, কেরিংয়েও ব্যবহার করতে পারবেন, যার যেটা সুবিধা। আপনার চাষের সময় চাষে ব্যবহার করতে পারবেন, আবার অফ সিজনে আপনারা টলি চালেও কেরিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। তাই দুটোতেই এই ট্রাক্টরটি পারফেক্ট। আপনারা যদি কেউ নিতে চান তাহলে টাফে ট্রাক্টরের শোরুমে গিয়ে ট্রাক্টরটি নিতে পারবেন, এবং ট্রাক্টরটি বিস্তারিত বলা হলো এতক্ষণে। তো ভিউয়ার্স, এর পরবর্তী ভিডিওতে আমাদের টাফে 45 DI ডাইনার ট্রাক সম্পর্কে আলোচনা করব। আপনারা চ্যানেলের সাথেই থাকবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও লাগবে তা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।